আমি আপনাকে ইনশিওর করতে পারি এটা যে মার্কেটের খাবার থেকে 0.5% হলে আমি আপনাকে কমে দিব। একদম সর্বনিম্ন 14,000 টাকার ফ্রিজ যেটা সর্বনিম্ন এর নিচে ইনভার্টার হয় না, মানে বিদ্যুৎ বিল ভুলে যাবেন। এর আসলে নিচে 12 বছরের কম্প্রেসার গ্যারান্টি, 4 বছরের স্পেয়ার পার্টস, 5 বছর সার্ভিস, 1 বছর ফ্রি হোম সার্ভিস, 1 বছর রিপ্লেসমেন্ট, আর ডোরের ওয়ারেন্টি 3 বছর। ফ্রিজ এন্ড ফ্রিজার মানে নরমাল এন্ড ডিপ দুইটাই 50-50। ওয়ালটনের কোন প্রোডাক্টে আপনার স্টেবিলাইজারের প্রয়োজন হয় না। একদম পারফেক্ট একটা ফ্রিজ, এটা এফডিএ ফুড গ্রেড ম্যাটেরিয়াল দিয়ে তৈরি, যেটা কাঁচা মাছ রাখলেন আর এখানে কাঁচা রান্না করা মাছ রাখলেন কখনোই একটার গন্ধ আরেকটা ছড়াবে না। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের সবাইকে ওয়েলকাম জানাচ্ছি আমাদের আরো একটা নতুন ভিডিওতে। এবং আজকে কিন্তু চলে আসলাম আপনাদের সবার পছন্দের এবং ট্রাস্টেড শপ সাফওয়ান ইলেকট্রনিক্স। সাফওয়ান ইলেকট্রনিক্স মানেই কিন্তু ওয়ালটনের অথেন্টিক প্রোডাক্ট, A++ ক্যাটাগরির প্রোডাক্ট এবং অথেন্টিক ওয়ারেন্টি গ্যারান্টি সহ যারা ওয়ালটনের ফ্রিজ কিনতে চাচ্ছেন, এছাড়া ওয়ালটনের যে কোনো প্রোডাক্ট কিনতে চাচ্ছেন, তাদের জন্য কিন্তু আমাদের আজকের ভিডিওটা হবে খুবই স্পেশাল। কারণ আজকের ভিডিওতে আমরা ওয়ালটনের সকল ফ্রিজগুলো দেখানোর চেষ্টা করব, পাশাপাশি ওয়ালটনের যত ডিপ মডেলের ফ্রিজগুলো রয়েছে, অনলি ডিপ, সেগুলো সবই কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন এবং হিউজ একটা ডিসকাউন্ট থাকবে। এবং এই শপে আসলে সবসময় পেয়ে যাবেন মেহেদি ভাইয়াকে। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন? আচ্ছা, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আর আশা করি ভিউয়ার্স আপনারাও সকলে ভালো রয়েছেন। সামনে যেহেতু কুরবানির ঈদ, একটা উৎসবের মৌসুম আসতেছে, অনেকেরই কিন্তু ফ্রিজ প্রয়োজন হয়, তো ভাই এর জন্য তো আজকে ভালো অফার থাকবে বা ডিসকাউন্ট থাকবে। অবশ্যই ডেফিনেটলি ভালো অফার থাকবে। ফার্স্ট অফ অল হচ্ছে আসলে গতানুগতিক যে আমাদের বর্তমান অবস্থা, ইকোনমিক্যাল যে অবস্থাটা, সেক্ষেত্রে হয় কি আমরা ডে বাই ডে ডলারের প্রাইস বাড়তেছে বা সবকিছু এতটা এক্সপেন্সিভ হয়ে যাচ্ছে যে আমরা চাইলেও আমাদের কাস্টমার বা গ্রাহকদের চাহিদা অনুযায়ী পার্সেন্টেজটা দিতে পারি না। বাট তারপরও চাই যে আমরা যারা এই ফিল্ডে আছি, ওয়ালটন ফিল্ডে যারা আছে সবাই, তারপরে সবাই চাই যে কাস্টমারকে একটু বেনিফিটেড করতে। তার মধ্যে কিছু অনেকে আছে, কিছু দেখা যাচ্ছে যে হয়তো বা বেনিফিটেড বেশি করছে। সবাই আসলে পলিসি অ্যাপ্লাই করে, যার যার পলিসি তার মতো, কেউ কারো পলিসিটা ফলো করে না, সবাই সবার পলিসিতে অ্যাপ্লাই করে। আমার পলিসি অনুযায়ী হচ্ছে যে আমি চাই যে আসলে আমার একটা কাস্টমার একটা ভালো প্রোডাক্ট নিক, সে যেন অ্যাটলিস্ট প্রোডাক্টটা কিনে জেতার আগে জেতার চেয়ে অ্যাটলিস্ট প্রোডাক্টের কোয়ালিটি সার্ভিসটা যে ভালো মতো জিততে পারে সেরকম। আপনার কথা হচ্ছে প্রোডাক্ট দিব ভালো, ভালোর মধ্যেই যতটুকু ডিসকাউন্ট দেওয়া। হ্যাঁ, এক্স্যাক্টলি। আবার দেখা যাচ্ছে যে আসলে স্ট্রেট ফরওয়ার্ড একটু বলে ফেলি, তো অনেক সময় হয়তোবা অনেকে ভালো ডিসকাউন্ট দিতে আপনি হয়তো অনেক ভালো ডিসকাউন্ট পাবেন, 50% ডিসকাউন্ট পাবেন, বাট প্রোডাক্ট যখন আপনি নেবেন বাসায় তখন শান্তি পাবেন না। আফটার সেল সার্ভিস গুলো দেখা যাচ্ছে অনেকেরই আছে যে হয়তোবা সেল বিক্রির পরে দেখা যাচ্ছে কাঠের চশমা, বিক্রয় সেবাটা ওরকম থাকে। হ্যাঁ, এক্স্যাক্টলি। সো সেই ক্ষেত্রে আমি ট্রাই করি যে আসলে আমার 10টা প্রোডাক্ট সেল হওয়ার দরকার নেই, আমার অনেক প্রোডাক্ট সেল হোক তার দরকার নেই, আমার 5টা প্রোডাক্ট সেল হোক, বাট আমি জানি আমার কাস্টমারদের সাথে সার্ভিসটা এমন ভাবে দিতে পারি যে নেক্সট টাইম আমার কাছে অবশ্যই আসে। আচ্ছা, সম্পর্কটা যেন ওরকম ভাবে তৈরি হয়। বুঝতে পেরেছি। যারা কিনা চিন্তা করছেন, আসলে ফ্রিজ তো 1 বছর 2 বছর ব্যবহারের জিনিস না, বা 5 বছর। আপনি একটা ফ্রিজ দিবেন মিনিমাম 10 বছর 15-20 বছর ইউজ করবেন বা 30 বছর ইউজ করবেন। তো এর জন্য অবশ্যই বিক্রয়োত্তর সেবাটা ফ্রিজের ক্ষেত্রে মনে হয় সবচেয়ে গুরুত্বপূর্ণ, অনেক গুরুত্বপূর্ণ। আচ্ছা, তবে শুরুতে শপের অ্যাড্রেসটা একটু বলে দেন। আমার শপের অ্যাড্রেস হচ্ছে যাত্রাবাড়ি সায়দাবাদ জনপদ মোড় থেকে ধলপুর কমিটি সেন্টারের দিকে যেতে যে রোডটা ধলপুরের, বউবাজারের পরে 64/2/1 ধলপুর। অথবা যদি কেউ সায়দাবাদ জনপদ মোড়ে আসে, আমার লোক যে বা আমি নিজে যে বা এনি হাউ আমার লোক যে নিজে রিসিভ করে নিয়ে আসবে বা লোকেশন বলে দেবো। বাবা হোয়াটসঅ্যাপে নক করলে, বিকজ আর গাইজ আর ভেরি স্মার্ট, হোয়াটসঅ্যাপে নক করলে আমি নিজে হোয়াটসঅ্যাপে লোকেশন দিয়ে দিব, তারা দেখে চলে আসবে। আচ্ছা ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন অনেক ফ্রিজ রয়েছে। আজকে সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবে কিন্তু ওয়ালটনের ফ্রিজগুলো। সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনার পছন্দের ফ্রিজগুলো পেয়ে যাবেন, আর অবশ্যই প্রাইসটা খুবই ভালো হবে। এখনই ভিডিওতে লাইক দেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন এরকম সকল আপডেট পাওয়ার জন্য। শুরু করবেন কি দিয়ে তাহলে? আজকে শুরু করব ছোট প্রোডাক্ট দিয়ে। প্রথমে দেখো হচ্ছে 1D4 157 লিটার। এটা হচ্ছে নয়েজ সেফটি ফ্রিজ। আপনি কালারটা দেখেন খুবই সুন্দর। 850 ফ্রিজও আছে আমার কাছে, বাট আমার হয়তোবা জায়গার স্বল্পতার কারণে আমি হয়তোবা সবকিছু ডিসপ্লে করতে পারি না। বাট যারা শপে তো সব মডেল রাখা যায় না, আর গোডাউনে আছে, আপনারা চাইলে আমি আমার ট্রাই করি সবসময় লেটেস্ট প্রোডাক্টগুলো, আপডেট প্রোডাক্টগুলো কালেক্ট করার, ডিসপ্লেতে রাখার। সো এটার নিচে 850ও আছে,
তো কেউ যদি কোনো আর ওটা একটু যদি অনেক ছোট ব্যাচেলার ফ্রিজ কম চলে বা দেখা যাচ্ছে যে ওইটা আসলে ও মানে কেউ না বললে দেখাই না, সো কারো দরকার হলে কেউ নক করলে অবশ্যই দেখাতে পারবো। এটা হলো 9 সিট 1D4 157 লিটার। যারা নিউলি ম্যারিড আছেন বা 3জন 4জনের ফ্যামিলির জন্য আপনার 100 মানে একদম পারফেক্ট একটা ফ্রিজ। এটা এফডিএ ফুড গ্রেড ম্যাটেরিয়াল যে তৈরি, যেটা হচ্ছে আপনার ভিতরে একটা প্লাস্টিকের গন্ধ থাকতো, এই গন্ধটা কখনোই আসবে না বা খাবারের গন্ধটা চেঞ্জ হবে না। ফুড গ্রেড এবং এনার্জি রেটিং 5 স্টার, ন্যানো হেলথ কেয়ার, ওয়াইড ভোল্টেজ ডিজাইন, অ্যান্টি ফাঙ্গাল ডোর গ্যাসকেট। ডোর গ্যাসকেটে আপনার অ্যান্টি ফাঙ্গাল হবে না। আর এখানে আরেকটা কথা বলে রাখি, সবাই যেটা চায় এখানে ওয়ারেন্টি গ্যারান্টি ব্যাপারটা আমি একটু ক্লিয়ার করে দিই। ওয়ালটনের একদম সর্বনিম্ন 14,000 টাকার ফ্রিজ যেটা আমি সেল করি না অবশ্য, ওইটাতে যে গ্যারান্টি যেটা 1,42,45,000 টাকা, ওইটাতে সেম গ্যারান্টি। 12 বছরের কম্প্রেসার গ্যারান্টি, 4 বছরের স্পেয়ার পার্টস, 5 বছর সার্ভিস, 1 বছর ফ্রি হোম সার্ভিস, 1 বছর রিপ্লেসমেন্ট, আর ডোরের ওয়ারেন্টি 3 বছর। সবগুলোতে ওয়ারেন্টি গ্যারান্টি সেম। আর ওয়ালটনের কোনো প্রোডাক্টে আপনার স্টেবিলাইজারের প্রয়োজন হয় না, কোনো প্রোডাক্টে কোনো স্টেবিলাইজারের প্রয়োজন না। সো আমরা এটা একটু বিল কোয়ালিটিটা ভিতরটা যদি একটু দেখি, দেখেন মোটামুটি মানে 2-3 জন আর 4 জনের জন্য ফেয়ার এনাফ এটা। আচ্ছা, যারা বিশেষ করে ছোট ফ্যামিলি রয়েছেন তারা কিন্তু অনায়াসে এই ফ্রিজটা নিয়ে নিতে পারে অল্প বাজেটের মধ্যে। এক্স্যাক্টলি। সো এইটা এখন বর্তমানে প্রাইস হচ্ছে 28,990 টাকা। এইটা আপনার 18% ডিসকাউন্টে আসবে হচ্ছে 24,000 টাকার মতো। আর আপনার হচ্ছে ঢাকার ভিতরে ডেলিভারি করতে হলে, ঢাকার ভিতরে ইনসাইড ঢাকা 500 টাকা, বাসার নিচ পর্যন্ত ডেলিভারি চার্জ। আর ঢাকার বাইরে যারা কুরিয়ারের মাধ্যমে নিতে চান তাদের জন্য 1,000 টাকার মাধ্যমে আমরা বুকিং, 1,000 টাকা দিলে আমরা কুরিয়ারে পাঠিয়ে দিই প্রোডাক্টটা। আচ্ছা, সো এটাই হচ্ছে মেইনলি বর্তমান অফার। তারপরে আমরা দেখবো হচ্ছে অন F3। ওকে, অন F3 176 লিটার সিঙ্গেল কালারের মধ্যে। হ্যাঁ, সিঙ্গেল কালার। এটার মধ্যে 3টা কালার আছে আমার কাছে। হ্যাঁ, সলিড কালার। আসলে বেসিক্যালি আমার শোরুমটা, আমার ভিডিওগুলো বা আমার শোরুমটা যারা ভিজিট করলে দেখতে পাবেন যে আমার কাছে আমি সলিড কালারের কালেকশনগুলো একটু বেশি রাখার ট্রাই করি, বিকজ সবার টেস্ট তো সেম না। এন্ড আমার ধরেন আমার ভাই যেটা রাখতেছে আমি সেটা রাখতেছি না, বিকজ আমার কাছে মনে হয় মানে সলিড কালারগুলো একটু স্ট্যান্ডার্ড বেশি। আচ্ছা, যার যেটা ভালো লাগে সেটাই দেওয়া যাবে। এক্স্যাক্টলি, এটা আছে, আপনি চাইলে চয়েস করে নিয়ে আসতে পারলে দেওয়া যাবে। সবসময় আসলে কালার ভেরিয়েশনটা তো ওরকম ভাবে দেওয়া যায় না, কারণ সবসময় সব কালার কোম্পানিতে অ্যাভেলেবেল থাকে না, আমরাও চাইলে এনে দিতে পারি। সো ওইটাই সবসময় লেটেস্ট আপডেট মডেলগুলো রাখার ট্রাই করি। আর হচ্ছে এই তো আপনার আপডেট কালারগুলো সবসময় অ্যাভেলেবেল আছে আমার কাছে। মোটামুটি সেম। আমরা যদি একটু এই পাশ থেকে ভিতরে দেখাবো এখন আপনাদেরকে, যদি আমরা ভিতরে দেখি, ভিতরটা অনেক মোটামুটি অনেক মানে মিডিয়াম প্রিমিয়াম। আচ্ছা ভিউয়ার্স দেখেন, ভালো স্পেস পাবেন কিন্তু আপনারা। ওকে, এটা হচ্ছে আপনার 32,990 টাকা। এটা আফটার ডিসকাউন্ট 27,000 সামথিং আসবে, মেবি 27,500 মতো আসবে। ভুল ত্রুটি হতে পারে, কেউ সবাই কমার্শিয়াল দিতে দেখবেন, বিকজ আমরা রোবটটা মানুষ মুখে ক্যালকুলেটিং করে দিচ্ছি। প্রত্যেকটা ফ্রিজের উপর 18% এটা অ্যাপ্রক্স 27,500 টাকা আসবে। এটা ঢাকার মধ্যে 500 টাকা ইনসাইড, 500 টাকা ডেলিভারি, ঢাকার বাইরে তো কুরিয়ারের মাধ্যমে 1,000 টাকার মাধ্যমে আমরা প্রোডাক্ট পাঠিয়ে দিয়ে দেয়। তারপর দেখবো যে 2A3 GDEL একটা মডেল, 213 লিটার। হ্যাঁ, এটা অনেক বড়। আসলে ওয়ালটন তো আপনার বেসিক্যালি হয় লিটারে, বাট সেফটিটা আসলে আমরা নিজেরা একটু কনভার্ট করে ট্রাই করি সেফটিটা দেওয়ার, বাট ওয়ালটন বেসিক্যালি হয় লিটারে। লিটার ছাড়া এখন কোনো ফ্রিজই সেফটিতে কনভার্ট হয় না। সো এটা হচ্ছে 213 লিটার 176 লিটার। এটাও সেম 100% ফুড গ্রেড দেওয়া। আপনার ওয়াইড ভোল্টেজ ডিজাইন, স্টেবিলাইজারের কোনো প্রয়োজন নাই। অ্যাজ ইউজুয়াল আপনার কালারগুলো দেখেন, খুবই আসলে প্রিমিয়াম কালারের মধ্যে আমি ট্রাই করি আনার। গ্রাফিক্সটা দেখেন খুবই সুন্দর। রাইট, এক্স্যাক্টলি। তো এইটা প্রাইস পড়তেছে হচ্ছে আফটার ডিসকাউন্ট মেবি 29,000 সামথিং পড়বে, 29,500 টাকার মতো পড়বে বা 29,000 সামথিং। আর ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 500 টাকায় ডেলিভারি পেয়ে যাবেন সারা বাংলাদেশে। আর হচ্ছে ওয়ালটনের সবথেকে মানে ছোট মিডিয়ামের মধ্যে সবথেকে বেশি রানিং ফ্রিজ যেটা কি বলি, বা সবচেয়ে বেশি গর্জিয়াস ফ্রিজ, যেটার মধ্যে এক কালার গুলো বেশি চলে। নতুন একটা কালার আসছে, আপনি একটু দেখেন। আচ্ছা ভিউয়ার্স দেখেন, এটা হচ্ছে 2B3 223 লিটার একটা, মানে 219 লিটার। আচ্ছা, এটাও 100% ফুড গ্রেড দেওয়া। এটা মানে যদি এটা স্পেশালিটিটা হচ্ছে, এটা আপনার দেখেন, এইটার স্পেশালিটি ডিপে লাইট আছে। ডিপে লাইট যাবে সচরাচর আসলে এই সাইজের ফ্রিজ গুলোর মধ্যে, মানে মিডিয়াম শর্ট ফ্রিজ গুলোর মধ্যে যেটা হয় যে ডিপে সচরাচর এই সাইজের ফ্রিজ গুলোর মধ্যে, বড়গুলোতে আছে, বড় কয়েকটা মডেলই আছে, সব মডেলে তো আর থাকে না, বাট এই সাইজের মধ্যে ছোটর মধ্যে এই সাইজটাতে শুধু লাইট দেওয়া আছে আমার জানা মতো। হয়তো আমার জানায় হয়তো এমনও মডেল আছে, যেমন আমি ড্রয়ার ফ্রিজ সেল করি না,
সো আমার জানা ভুলও হতে পারে। এই যে এটা ডিপে লাইট আছে বাট আর্টিক কুলিং দেওয়া আছে, যেটা সামনে থেকে আপনার ফ্রন্টে থেকে একটা ঠান্ডা কুলিং ভাইব দেওয়া ট্রাই করবে। সো এইটা হচ্ছে আপনার আফটার ডিসকাউন্ট 31,000 সামথিং আসবে। আফটার ডিসকাউন্ট আমি বলে দিই ডিরেক্টলি 31,000 সামথিং আসবে। ওকে, 31,400 বা 500 এমন আসবে। মোটামুটি কিন্তু আপনার ফ্যামিলিকে সাপোর্ট দিতে পারে, 5-6 জনের ফ্যামিলির জন্য ফেয়ার এনাফ একটা প্রাইস, কারণ এটা ডিপ নরমাল 50-50। আর এটা আপনার বিল কোয়ালিটিটা দেখেন, আপনি ডোরের বিল কোয়ালিটি মানে ইটস সো প্রিমিয়াম। এখন 3 বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন। হ্যাঁ, ইটস সো প্রিমিয়াম। সো এরপরে আমরা যেটা দেখব হচ্ছে এটা 2H2। আচ্ছা, এটা খুবই পপুলার। হ্যাঁ, 2H2 বিকজ এটা পপুলার হওয়ার কারণ আছে আপনি জানেন, এটা হচ্ছে সর্বনিম্ন ইনভার্টার। সর্বনিম্ন এর ইনভার্টার, নিচে ইনভার্টার হয় না, মানে বিদ্যুৎ বিল ভুলে যাবেন এর আসলে। নিচে ইনভার্টার হয় না। হ্যাঁ, সর্বনিম্ন ইনভার্টার যেটা বিদ্যুৎ বিল আসবে আপনার অ্যাপ্রক্স 120 থেকে 150 টাকা, 70 থেকে 120 150 টাকা। আসলে বিদ্যুৎ বিলটা টোটালটাই ডিপেন্ড করে আপনি ইউজের উপরে। হ্যাঁ, বাট তারপরে আমরা এটা অ্যাপ্রক্স বলে দিচ্ছি। ইনভার্টার, হ্যাঁ, এটা ইনভার্টার দেখে বিদ্যুৎ বিলটা কম আসে। ইনভার্টার নন ইনভার্টার ডিফারেন্সটা বিদ্যুৎ বিলই। বিকজ অফ দ্যাট দেখা আপনি ইনভার্টার সিস্টেমটা হয় কি যে দেখা যাচ্ছে আপনি যতটুকু টেম্পারেচার দেওয়া যায় ঠান্ডা হয়ে এটা অটো অফ হয়ে যাবে, যেটা আর দেখা যাচ্ছে যে আপনার আবার কিছুক্ষণ পর অটো অন হয়ে যাবে। সো এই যে অন অফ এর যে প্রসেসটা, আপনি যখন অফ থাকতেছে তখন কিন্তু আপনার বিদ্যুৎ বিলটা খরচ হচ্ছে না। হ্যাঁ, তারপর এটা এনার্জি রেটিং 5 স্টার ফুড গ্রেডেড ইনভার্টার। আর এটা ভিতরটা একটু বেশি সুন্দর, কারণ এটা হয় কেন, এটা দেখতে দেখা যায় ছোট একটা ফ্রিজ, কিন্তু ভিতরটা ডেপথটা আপনি একটু দেখেন, এটা ডেপথটা কত বড়, এটা ডেপথটা অনেক বড়। দেখেন আমার পুরো হাতটা ঢুকে যাচ্ছে, বিশাল বড় ডেপথ। ইভেন এখানে মানে আপনি অ্যাজ ইউজুয়াল সাথে এটা ডিপে ক্যাবিনেট আছে, নরমালে ক্যাবিনেট আছে, আপনার ভেজিটেবল র‍্যাক আছে। আলহামদুলিল্লাহ, ইটস টু গুড। এইটা আসবে আপনার 36,000 সামথিং আফটার ডিসকাউন্ট, 36,000 সামথিং, আর হলো 500 টাকা ডেলিভারি চার্জ। সেই ইনভার্টার একটা পিস আর 500 টাকা সারা বাংলাদেশের মধ্যে আসলে সম্ভব হয় না যে আপনার হোম ডেলিভারি দেওয়া। ঢাকার বাইরে পেয়ে যাবেন কুরিয়ারে এবং 1000 টাকার মধ্যে, আর ঢাকার ভিতরে হচ্ছে 500 টাকা আপনার বাসার নিচ পর্যন্ত ডেলিভারি। বাসার নিচ পর্যন্ত, সবাইকে আমি আবারো বলি বাসার নিচ পর্যন্ত, কারণ আর যেটা উপরে উঠাতে চান, তালা উঠাতে চান, তাদের সাথে অবভিয়াসলি আমরা নেগোসিয়েশন করে সেটা ক্লিয়ার করব। ফ্রিজের উপরে এখন আপনি 5 তলা উঠান, 5 তলার চার্জ একরকম, দোতলার চার্জ একরকম, সেটা নিচতলা পর্যন্ত ফ্রি। নিচতলা হলে কোনো চার্জের, তালা উঠানোর কোনো চার্জের টাকা লাগবে না। এটা তারপরে আমরা দেখব সবথেকে লম্বা ফ্রিজ। ভাই এটা তো আমাদের চাইতে অনেক লম্বা, 380 লিটার, এটা 6 ফিট হাইট, এটা 3F5 আলট্রা এনার্জি সেভার ইনভার্টার। কালারটা খুবই এই কালারগুলো আসলে আমার এখানে বেশি কেন, আমি আসলে ফ্লাওয়ারের মধ্যে আমি দেখলাম গ্রাহকগুলো এই কালারগুলো একটু আনকমন কালার, একটু বেশি চায়। আসলে সবার টেস্ট তো সমান না। এখন এটাও দেখেন আপনার এটার ভিতরে হিউজ স্পেস। আপনার সামনে আসন্ন কোরবানি উপলক্ষে অনেকে একটু বড় বাল্কি ফ্রিজ আছে, তারা অবশ্যই এটা দেখতে পারেন। এটা হচ্ছে আপনার 380 লিটার, এটা হচ্ছে আপনার ডিসকাউন্ট আসবে মেবি 42,000 সামথিং, 42,000 সামথিং। কিন্তু এই ফ্রিজটা পেয়ে যাবে ইনভার্টার। তারপরে দেখো সেকেন্ড বড় ফ্রিজ 3D8 348 লিটার। এটা আপনি কালারটা একটু দেখেন, রেইনবো নিয়ন কালার বলে কালারটা অবশ্যই গর্জিয়াস। আমরা দেখাচ্ছি আসলে ভিডিওতে তো অ্যাকচুয়াল কালারটা আসে না, আপনারা ভাইকে ইমোতে হোয়াটসঅ্যাপে এটার ভিতরে এই কালারটা আছে, এটার ভিতরে এই কালারটা আছে। আচ্ছা, সো আপনি হোয়াটসঅ্যাপে নক করলে ভাই ভিডিও কলে বা ছবি দিয়ে আপনি এটা ইনভার্টার অ্যাকচুয়াল কালারটা দিতে পারবেন। এক্স্যাক্টলি। এটা হচ্ছে আপনার এটা দেখেন আপনার খুবই বড় স্পেস। ভিউয়ার্স দেখেন স্পেসটা দেখেন কত বড়। এইটা আফটার ডিসকাউন্ট প্রাইস আসবে 41,000 সামথিং, 41,000 সামথিং, হয়তো 300 400 বা 500 বা অ্যাবভ 500 হতে পারে। 41,000 সামথিং, আমি অ্যাপ্রক্সটা বলে দিচ্ছি, মানে 19-20 ডিফারেন্সটা হলে, কিন্তু 42 পর্যন্ত যাবে না ফর শিওর। আচ্ছা, এরপরে দেখব হচ্ছে 3B0 341 লিটার, সলিড কালার 100% কপার কন্ডেন্সার। এই যে এখানে লেখা আছে, এই ফ্রিজটি 100% কপার কন্ডেন্সার ব্যবহৃত হয়েছে, হয়নি প্রমাণিত হলে 1 লক্ষ টাকা পুরস্কার দেবে। এটা ওয়ালটন থেকে ওয়ালটনের ফ্রিজ কিনে যদি প্রুফ করতে পারেন কপার কন্ডেন্সার না, 100% কপার কন্ডেন্সার না, 1 লক্ষ টাকা কোম্পানি পুরস্কার দিবে। এটা আলট্রা এনার্জি সেভার ইনভার্টার, সবকিছু অ্যাভেলেবল দেওয়া আছে। আপনি ভিতরটা একটু দেখেন, এটা আসলে মানে বড়র মধ্যে এখানে আপনারা কিন্তু এক ট্রে, তারপর হচ্ছে অন্যান্য যে ট্রে গুলো সবকিছুই পেয়ে যাবেন। এক্স্যাক্টলি। আচ্ছা, আর এটার মধ্যে কিন্তু এই যে দেখেন দুইটা কালার আছে, এটা ইএল মডেল, এটা ইএন মডেল। আচ্ছা, ইএল ডোরের মধ্যে জাস্ট, হ্যাঁ ডোরের মধ্যে, ভিতরে সব সেম। সো এটা অলরেডি সোল্ড, এটা এখনই ডেলিভারি যাবে, এটা অলরেডি সোল্ড। তো এটার মধ্যে অন্য কালার আসবে ইনশাআল্লাহ, তারপরে দেখাই দিচ্ছি। এগুলো প্রাইস আসবে আফটার ডিসকাউন্ট 40 এর মতো,
40,000 সামথিং বা 40 19 20 40 কাছাকাছি থাকে। 39,800 বা 900 বা 40,100 বা 200 এমন আসবে হয়তো। হ্যাঁ, ওকে। তারপরে আমরা দেখবো হচ্ছে 3x7, এটাও সলিড কালার। এটা দেখতে কিন্তু খুবই সুন্দর, খুবই সুন্দর, এবং চওড়া। এটা কিন্তু খুবই মানে এটা ওয়াইড, পাশে অনেক চওড়া। এটা হচ্ছে 307 লিটার। এটা সবার খুব পছন্দের একটা কারণ আছে, এই কারণটা কি বলতে পারবেন আপনি? আচ্ছা ভাই, কি একটু কারণ হতে পারে? এটার ডোরের হয়তো ডিজাইনটা নো, নট লাইক দ্যাট। ইটস আপনার ইটস আ ফ্রিজ এন্ড ফ্রিজার, মানে নরমাল এন্ড ডিপ দুইটাই 50-50। আচ্ছা 300 লিটারের মধ্যে এটা এত চওড়া, নরমাল এন্ড ডিপ 50-50। এটা স্পেশালিটি, নতুন একটা স্পেশালিটি দিয়েছে, দেখেন এইটা টোটালি গ্লাস। এটা কিন্তু নতুন আসছে, আপনি এটা দেখছেন, এটা কিন্তু টোটালি গ্লাস। ওকে ভিউয়ার্স, অবশ্যই যারা লেটেস্ট ফ্রিজ চাচ্ছেন তারা কিন্তু চলে আসবেন, কারণ আমি এখন দেখলাম, কারণ এটা কালকে এটা আসছে, ছিল না। আমি এটা দেখলাম, এটা নতুন এডিশন, টোটালি গ্লাস। সো মানে এটা আমি নিজেই আজকে দেখলাম, আমি এতদিন দেখি না, খেয়াল করি না, অথবা গতকালকে আসছে। এটা এটা প্রাইস আসবে আফটার ডিসকাউন্ট মেবি 37 সামথিং, 38 বা 38 এর মাঝামাঝি, 37-38 এর মধ্যে পেয়ে হ্যাঁ, যাবেন। আর 500 টাকা ডেলিভারি চার্জ। আচ্ছা, অবশ্যই 18% ডিসকাউন্ট আপনারা ক্যালকুলেট করে ডেফিনেটলি। এরপর হচ্ছে 3A2, এটা হলো 312 লিটার। এটা একটা ফ্লাওয়ার গ্রাফিক্স এর মধ্যে। এটা আমার একটু পছন্দের কালার, দ্যাটস এই কালারটা আমি মানে একটু আনা ট্রাই করি বেশি। সো 312 লিটার, এটা যদি আমি একটু ভিতরটা দেখাই, আচ্ছা এটা একটা প্রিমিয়াম প্লাস্টিক দিয়ে করা আছে। আপনার সবই আসলে ওয়ালটন আমাদের আসলে দেশীয় পণ্য উপলক্ষে অনেকেই বলে ভাই, মানে একটু ন্যাগি হয় যে ওয়ালটন ইউজার, ভাই আপনি একটা অন্য একটা ব্র্যান্ডের সাথে কম্পেয়ার করেন। আমি কাউকে নাম মেনশন করতেছি না বা কাউকে ছোট করছি না, অন্য একটা ব্র্যান্ডের সাথে কম্পেয়ার করেন। আমাদের দেশের পণ্য আর অন্য একটা বাইরের প্রোডাক্টের মধ্যে ডিফারেন্স শুধু প্রাইজিং এ, এছাড়া আপনি কোনো ডিফারেন্স পাবেন না। ওয়ালটন হচ্ছে বাইরে, হ্যাঁ রাইট, আপনি এরকম একটা ফ্রিজ অন্য কোনো ব্র্যান্ডে করতে গেলে আপনি অবভিয়াসলি 60 অ্যাবভ যেতে হবে, এর নিচে আপনি কিন্তু পারবেন না। সো এটা আপনার ডিসকাউন্টে আসবে 38 সামথিং, অনলি 38,000 এর মধ্যে কিন্তু 38,000 এর মধ্যে এটা পেয়ে যাচ্ছেন আপনারা। দেখা হচ্ছে 2 and 5, 316 লিটার। দেখেন আপনার ডিজাইন বিল্ড কোয়ালিটিটা, মানে জাস্ট ওয়াও, আর্গোনমিক ডিজাইন। এক্স্যাক্টলি। হ্যাঁ, দেখা যাচ্ছে যে এটা ভিতরটা দেখেন সলিড কালার। আমি এই জন্যই বলেছি যে আমার শোরুমে যারা আসবেন তারা সলিড কালার গুলো একটু বেশি পাবেন, যারা সলিড লাভার আছেন। স্টেপ বাই স্টেপ হচ্ছে, রাইট। এটা হচ্ছে আপনার, এটা হচ্ছে মেবি 46,000 সামথিং প্রাইস, আর আফটার ডিসকাউন্ট 38,000 টাকার মধ্যে এটাও আসবে। আচ্ছা 38,000 এর মধ্যেই চলে আসবে, রাইট। আর এখন বর্তমানে যে ফ্রিজ গুলো দেখাবো, এটা হচ্ছে টোটালি মানে সবার একটু বেশি আকর্ষণীয় স্মার্ট ফ্রিজ, ডিডি ফ্রিজ যেগুলো বলে। তো আমরা যদি ডিডিতে যাই, আমরা একটু ওদিক থেকে শুরু করি, ডিডির ছোট থেকে। যদি এখন আমরা ডিডি ফ্রিজের ডিজিটাল বলতে আমরা বুঝাচ্ছি, ডিডি বলতে বুঝাচ্ছি ডিজিটাল ডিসপ্লে। যেমন আপনার এখানে লাইটিং হবে এই ছোট ফ্রিজের মধ্যে, রাইট। এটা 282 লিটার 2H2 ডিডি। ওকে, এটা দেখেন আপনি বিল কোয়ালিটি, এটা কিন্তু টোটালি স্মার্ট একটা ফ্রিজ। আপনি এটা খোলার জন্য অন্য ফ্রিজের মতো আপনি খুলে ভিতরটাই সেটআপ করতে হবে না, আপনি এটা বাইরে থেকে টোটালি সেটআপ করতে পারবেন। আপনি এটা বাইরে থেকে চাইলে এখানে সবকিছু ফাংশন কিন্তু দেওয়া আছে। এক্স্যাক্টলি আপনি বাইরে থেকে সেটআপ করতে পারবেন। ইটস লুকস সো, ইনভার্টার তো থাকবেই। হ্যাঁ, ইনভার্টার 100% ইনভার্টার। এটা প্রাইস হচ্ছে আপনার 45,190 টাকা। আর এই ফ্রিজগুলো ডিজিটাল ডিসপ্লে ফ্রিজগুলো, এটা হচ্ছে আকর্ষণ আপনাদের জন্য, বিকজ এটা আমরা কোম্পানির থেকে আহামরি কোনো পার্সেন্টেজ পাই না। সো যেটাই আমরা দিব সেটা আমার ব্যক্তিগতভাবে দিব, বাট আমি আপনাকে ইনশিওর করতে পারি এটা যে মার্কেটের খাবার থেকে 0.5% হলে আমি আপনাকে কমে দিব। আচ্ছা অবশ্যই, আপনি যেখানেই যাবেন যাচাই করবেন, তারপর সেটার জন্য অবশ্যই আপনাদের আসতে হবে, আমার কাছে বসতে হবে, কথা বলতে হবে, বা ফোনে কন্টাক্ট করতে, হোয়াটসঅ্যাপে কন্টাক্ট করতে হবে। অবশ্যই ফ্রিজের কোয়ালিটি, হ্যাঁ, যারা নিতে চান তারা অবশ্যই আইসা দেখে আমার সাথে সরাসরি বসে কথা বলে দেন এটা ডিল করবে। এটা হচ্ছে এখন নন ডিসকাউন্ট প্রাইস বলা হয়েছে, আপনারা আসলে 45,190 টাকা। এটা কখনোই কেউ 15-18 কেউই দিতে পারবে না, বাট আমি ট্রাই করব যে খাবার থেকে 0.5% হলেও বাড়ায় দিতে, এটা ট্রাই করব। হচ্ছে আমরা এরপরে হচ্ছে 3A2। ওকে, 3A2 312 লিটারের একটা ফ্রিজ। আপনার দেখেন ভিতরটা, এটা লুকিং সো প্রিমিয়াম and looking so classy. ডিজিটাল ডিসপ্লের প্রত্যেকটা ফ্রিজে আসলে কিন্তু খুবই looking so classy and premium. মানে আপনি যদি স্ট্যান্ডার্ড মানে সাপোজ দ্যাট আপনি একটা স্ট্যান্ডার্ড লেভেল মেইনটেইন করতে যাচ্ছেন, তাহলে ইউ ক্যান বাই অবভিয়াসলি ডিজিটাল প্রোডাক্ট। চমৎকার কিন্তু আপডেট এবং ডিজিটাল ফ্যাসিলিটিস গুলো পেয়ে যাবেন এটার মধ্যে, যেমন এখানে কিন্তু লকটাও হচ্ছে ডিজিটাল সম্পূর্ণ। রাইট। সো আপনি এটা বাইরে থেকে সবকে আসলে কি মেইনলি
আমি নিজেও তো এটা ইউজ করি না, আমি এটা সেল করি, বাট এটার ফিচার অনেক ফিচার আছে। আপনি চাইলে বাসায় নিয়ে যখন ইউজ করবেন এটার মজাটা তখন বুঝতে পারবেন। হয়তো আপনার নর্মাল ফ্রিজের থেকে এটা এগুলো 3-4-5 হাজার টাকা বেশি, বাট ডেফিনেটলি যুগের সাথে তাল মিলিয়ে এই ফ্রিজগুলো বেশি আপডেট করা হয়েছে। অবশ্যই ফ্যাসিলিটিস বেশি, এর জন্য প্রাইসটাও বেশি। ডেফিনেটলি। সো এটা প্রাইস হচ্ছে হলো 47,990 টাকা। এটাও সেম, আপনারা আসবেন, আসার পরে আমার সাথে বসার পরে তাহলে আমি আপনাদেরকে একটা পার্সেন্টেজ লেস করে দিব, বাট সেটা হয়তো বা কখনোই 18 বা 15 হবে না, বাট এটা থেকে যেহেতু পার্সেন্টেজ অনেক কোম্পানিতে অনেক বেশি থাকে না, বাট আমি ট্রাই করব যে আপনাদেরকে যতটুকু দেওয়ার ট্রাই করব যেটাতে আপনি স্যাটিসফাই হন। ওকে। আর এরপরে দেখবো হচ্ছে 3x7, যেটা হচ্ছে সবথেকে বড় ডিপ ওয়ালা ফ্রিজ, 300 লিটারের মধ্যে 307 লিটার। ইভেন দ্যাট এটা এখন বর্তমানে কোম্পানিতে একটু কম পাওয়া যাচ্ছে। আসলে কোরবানির টাইম তো সবাই তো ফ্রিজের একটু চাহিদা, ডিপটা বড়, এটাও ডিজিটাল ডিসপ্লে সেম। সো এটা আমি আর খুলে দেখালাম না, যেহেতু এটা খুলে দেখিয়েছি। এটা যদি আপনার দেখা যাচ্ছে 307 লিটার 301 লিটার পর্যন্ত ইউজ করতে পারবেন। সেম এফডিএ, ফুড গ্রেড ম্যাটেরিয়ালস, ন্যানো হেলথ কেয়ার, অ্যান্টি ফাঙ্গাল, হোয়াইট ভোল্টেজ ডিসেট। এটা আসবে, এটা প্রাইস আসবে 48,490 টাকা। 48,490 টাকা, হ্যাঁ। এটা প্রাইস আসবে 48,490। এটা সেম, আপনার আয়েশা কথা বললে আমি আপনাদের জন্য যতটুকু করার ট্রাই করব। তারপরে দেখবো হচ্ছে লম্বা ফ্রিজের মধ্যে এখন সবচেয়ে বড় ডিজিটাল ডিসপ্লে আমার কাছে যেটা আছে, 3B0 ডিডি। ভিউয়ার্স দেখেন, এটা 341 লিটার, 341 লিটারের ফ্রিজ। রাইট। দেখে কিন্তু মনে হয় না এত বড় ফ্রিজ, একদম এটা লম্বা করে দিয়েছে। ফ্রিজটা অনেক বড়। আপনি দেখেন ভিতরটা কিন্তু আপনার, এটা বড় ফ্যামিলির জন্য, যারা একটু বড় ফ্রিজ চায়, ডিডি ফ্রিজ, তাদের জন্য এটা। ভিতরের মধ্যেও কিন্তু আপনি হচ্ছে র‍্যাক গুলো পেয়ে যাবেন। রাইট। ইটস সো লুকিং সো গর্জিয়াস। ইভেন এটাও কিন্তু 100% কপার দেওয়া আছে, এখানে কিন্তু লেখা আছে 1 লক্ষ টাকা পুরস্কার। প্লিজ আপনারা একটু কিনে জিতে নেন 1 লাখ টাকা। তো সবাইকে বলবো যে আরেকবার যাচাই করবেন, যাচাই করে অবশ্যই মার্কেটটা যাচাই করে আসবেন। প্রাইসটা কেমন আসবে? এটা প্রাইস মেবি 48,990 বা সামথিং এরকম আসবে, বা আমার হয়তো ভুল হতে পারে, এরকম আশেপাশে কিছু একটা। সো এটাও সেম, আপনার ভিউয়ার্সরা যারা আসবে, এটা তো আরো আকর্ষণ, বিকজ এটা হচ্ছে বড়র মধ্যে লম্বা ফ্রিজ। তো অবশ্যই আসার পরে আমি তাদেরকে বলবো যে আসলে এটা বেশ ভালো একটা ডিসকাউন্ট থাকে। রাইট। আর এখন যেটা দেখবো সেটা হচ্ছে ফ্ল্যাগশিপ প্রোডাক্ট, যেটা মানে আমার কাছে ফ্ল্যাগশিপ প্রোডাক্ট মনে হয়, বাট এটার পরে আপডেট মডেল আছে। এটার পরেও দেখা যাচ্ছে মনিটর আলাটা আছে, ওটাও আছে আমাদের কাছে। এখন সবার কাছে এত চাহিদা সম্পূর্ণ হয় নাই, বা এটা আসলে মানুষের চয়েসের উপরে তো ডিপেন্ড করে। সো আছে, বাট ওটা হয়তো জায়গা স্বল্পতার কারণে আমার কাছে, ভাই আপনার কাছে যেটা পছন্দ হবে আমার কাছে এটা পছন্দ নাও হতে পারে। সো আমার চয়েস অনুযায়ী আমার এটা খুব বেশি ভালো লাগে। সো এটা দেখেন, কারণ এইটা 6N 619 লিটার, এটা এত ফিচার, এটা 6N SBS ফিচার, 3D MOS ইনভার্টার, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, ডুয়েল কন্ট্রোল, ইন্টারনেট অফ থিংস, হিউম্যান ডিটেকশন, ইন্টেলিজেন্ট গ্রাম অ্যান্ড স্মার্ট কেয়ার। সো আপনি এইটা টোটাল ফ্রিজটাই আপনি ফোনের মাধ্যমে কন্ট্রোল করতে পারবেন। ফোনের মাধ্যমে? রাইট, ইটস এ স্মার্ট ফ্রিজ, যেটা আপনি ফোনের মাধ্যমে কন্ট্রোল করতে পারবেন। ইভেন এটা হলো হিউম্যান ডিটেক্ট করবে। সাপোজ দ্যাট আপনি রাতের বেলা এখান থেকে হেঁটে গেলেন, আপনি এখানে বিভিন্ন রকম রেডিয়াম কালারের লাইট গুলো জ্বলবে, বিভিন্ন রেডিয়েশন হবে। সো দ্যাটস ওয়াই আপনাকে হিউম্যান ডিটেকশন দেওয়া আছে। ইভেন এখানে কিন্তু এক কালার লাইট জ্বলবে না, বিভিন্ন কালার লাইট জ্বলবে। সো আমি যদি এটা ভিতরটা খুলে দেখাই, দেখেন মানে আসলে খুলজা সিমসিমের মতো অবস্থা, খুললেই একটা শান্তি, একদম শান্তি। এই যে গ্লাসগুলা আসলে অনেক ফ্যাসিলিটিস, এবং দেখেন ভিউয়ার্স কত স্পেস দেওয়া রয়েছে। তবে এটার ভেতর সম্পর্কে, আচ্ছা ভিতর সম্পর্কে যদি বলি, ফার্স্ট অফ অল হচ্ছে দিস দ্য প্রিমিয়াম গ্লাস, এন্ড আপনি এটা কিন্তু এটা রিমুভেবল, আপনি এটা চাইলে এটা খুলে এটা পরিষ্কার করতে পারবেন। রাইট, এগুলো আপনি চাইলে খুলে পরিষ্কার করতে পারবেন, আপনি এটা উপর নিচে করতে পারবেন, ছোট বড় করতে পারবেন। এই লাইট গুলো কিন্তু খুবই দামি লাইট, এগুলো কিন্তু আসলে সচরাচর আপনি চাইলেও মানে মার্কেটে চাইলে যে এটা নষ্ট হয়ে গেল কিনে আনলাম পারবেন না। এগুলো ক্যাবিনেট গুলো, এগুলো যেহেতু মানে একটু আনবক্স করা হয়নি এখনো, সো আপনি এটা চাইলে পরিষ্কার করতে পারবেন। অ্যাজ ইউজুয়াল আপনি এটা আপনি যদি মানে কুলিংটা যেটা আপনি এটা যদি ঠান্ডাটা বেশি চান, সেই ক্ষেত্রে আপনি এটা লাগিয়ে রাখতে পারবেন, বা কম চাইলে এটা খুলে রাখতে পারবেন। সো এটা আপনি সব ধরনের ফ্যাসিলিটিস আছে। আর এটা হলো আয়নাইজার দেওয়া আছে, যেটা হচ্ছে একটার খাবারের গন্ধ, আপনি ধরেন এখানে কাঁচা মাছ রাখলেন আর এখানে কাঁচা রান্না করা মাছ রাখলেন, কখনোই একটার গন্ধ আরেকটা ছড়াবে না। সবকিছু আসলে এটা বললাম তো, এটার ফিচার এত ফিচার যে আমি যে বললে শেষ হবে না, ইভেন ভিডিও বড় হয়ে যাবে। আর এখানে কিন্তু টোটালটাই ডিসপ্লে সিস্টেম। সো সবাই একটু নেটে ঘাটাঘাটি করলে অনেক কিছু জানতে পারবেন। তো এটা প্রাইস হচ্ছে 1,14,000 টাকা, সরি 1,13,990 টাকা, মানে 10 টাকা কম 14,000 টাকা। সো
এইটা একটু রিভিল করি আমি, এখানে সব যদি হাতে রেখে দিই তাহলে কিভাবে হবে। এটা হচ্ছে আপনার ভিউয়ারদের জন্য যারা ঢাকার মধ্যে নিতে চান, ঢাকার মধ্যে যারা নিতে চান বা ঢাকার বাইরে যারা নিতে চান তাদের জন্য বাসার নিচ পর্যন্ত ঢাকার মধ্যে 98,000 টাকা আমি ডেলিভারি দিয়ে দিব, একদম ফ্রি বাসার ডেলিভারি নিচ পর্যন্ত। হ্যাঁ, এটা ফ্রি ডেলিভারি, অনলি এইটা ফ্রি ডেলিভারি, অনলি এই প্রোডাক্টটা ফ্রি ডেলিভারি। 98,000 টাকা আমি বাসার নিচ পর্যন্ত ডেলিভারি ফ্রি করে দেব, अराउंड 16,000 টাকার মতো ডিসকাউন্ট। এই ইয়া আপনার বাসার নিচ পর্যন্ত ফ্রি ডেলিভারি, তালা উঠানোর খরচটা আপনাদের। আর ঢাকার বাইরে হলে কুরিয়ার মাধ্যমে প্রোডাক্টটা পাঠিয়ে দেব, সেই ক্ষেত্রে কুরিয়ার চার্জটা 1000 টাকার মধ্যে আমরা কুরিয়ারে প্রোডাক্টটা পাঠিয়ে দিব, রাইট। এইটা হচ্ছে। আর এরপরে যেহেতু সামনে আসন্ন কোরবানি বা এখন বর্তমানে গরম, এছাড়াও আমার কাছে কিন্তু আপনার এসি আছে 1.5 টন, 1 টন, 2 টন, ডিপ ফ্রিজ আছে। আপনার ডিপ ফ্রিজের কালেকশনটা এটা 146 লিটারের একটা ডিপ। আর ডিপের আসলে সব প্রোডাক্টগুলো আমার কাছে আছে, কিন্তু জায়গা স্বল্পতার কারণে আমি হয়তো ডিসপ্লে করতেছি না, কিন্তু নেক্সট ভিডিওতে আমি ট্রাই করবো যে সব ডিপগুলো আমি দেখানোর। সো ডিপ আছে সবাইকে, জাস্ট আমি হ্যাঁ অবশ্যই আসলে পাবেন। এসি আছে, গরম যেহেতু প্রচন্ড পরিমাণে গরম, এসি আছে, টিভি আছে। সো ইনশাআল্লাহ আমার কাছে সব প্রোডাক্টই মোটামুটি আলহামদুলিল্লাহ अवेलेबल পেয়ে যাবেন। আর যারা ভাই সরাসরি আসবে ইনশাআল্লাহ তাদের জন্য আরেকটু ডিসকাউন্ট ইনশাআল্লাহ থাকবে। আসে আপনার সাথে বসে কথা বলে, আসলে বসলে আমি ট্রাই করব, হয়তোবা তাদের একটা সম্মানই দেওয়ার চেষ্টা করব, যতটুকু পারি সম্মান দেওয়ার ট্রাই করব সেটা। আচ্ছা ভিউয়ার্স, অবশ্যই আপনারা কিন্তু যাদের ফ্রিজ লাগবে সরাসরি চলে আসতে পারেন এবং সরাসরি আসাটাই সবচেয়ে বেটার। এছাড়া যারা ঢাকার বাইরে বা প্রবাসে রয়েছেন তাদের জন্য কিন্তু কুরিয়ার সিস্টেমটা রয়েছে, সারা বাংলাদেশে ডেলিভারি পেয়ে যাবেন। আর অবশ্যই প্রত্যেকটা ফ্রিজ হবে অফিশিয়াল প্রোডাক্ট, A++ ক্যাটাগরির প্রোডাক্ট। ওয়ারেন্টি সার্ভিস কোম্পানি থেকে যেরকম দিবে আপনাকে আপনার বাড়ির পাশের দোকান, বাড়ির অফিশিয়াল দোকান, এখান থেকেও সেম পাবেন, জাস্ট ডিসকাউন্ট প্রাইস 18% পেয়ে যাবেন। বাড়ির পাশে এখানে একটু কারেকশন করি, আই এম সরি, এখানে কারেকশনটা হচ্ছে যে বাড়ির পাশে হয়তো অনেকেই ফোন দিয়ে বলবে এটা কি ওয়ালটন প্লাজা। আই এম নট ওয়ালটন প্লাজা। আপনার এইখানে আপনি এলাকায় যে শোরুমগুলো আছে আপনি যেটা পাচ্ছেন সেখানে সর্বোচ্চ পাবেন 10% থেকে 12%, অথবা সর্বোচ্চ 12। বাট প্রোডাক্ট সব প্রোডাক্ট সেম, সবই সেম, বাট আমরা কিন্তু স্টার্টিং করছি 18% থেকে। সো এখানে আপনি দেখছেন যে আমরা 22%ও ডেলিভারি দিচ্ছি, সর্বনিম্ন 18% পাবেন। সর্বনিম্ন 18% পাবেন। আচ্ছা, তো সেই ক্ষেত্রে হচ্ছে যে আপনি কেন বেশি দিয়ে কিনবেন। অবশ্যই। তো আমার আবার আরেকটা জিনিস একটু ক্লিয়ার করি, তো আমার এখানে কোনো কিস্তি সুবিধা নাই, আমার টোটালি ক্যাশ। আমার টোটালি হচ্ছে যেহেতু ডিসকাউন্ট প্রোডাক্টে আমরা টোটালি ক্যাশ এই গ্রেডের প্রোডাক্টটা দেওয়া ট্রাই করতেছি। যারা নিতে চাচ্ছেন সরাসরি আর চলে আসলে ইনশাআল্লাহ দেখতে পাবেন আরো অনেক মডেল আছে, আচ্ছা যেগুলো আমি দেখাতে পারছি। ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।